হ্যালো গাইস, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল সুকান্ত ব্লগস। আজকের আরেকটা মিনি ব্লগে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজকে ভিডিওটা কি হইব তোমরা বুঝতেই পারতেছো। তো চলো দেরি না করে শুরু করে দিই আনবক্সিং। তো তোমরা সবাই জানো অ্যামাজনে গ্রেট ইন্ডিয়ান ফেস্টিভ্যাল চলতেছে আর ফ্লিপকার্টে বিগ বিলিয়ন অফার চলতেছে। আর এই অফারটা সারা বছরে একবারই আসে। আর আমি প্রত্যেক বছর কিছু না কিছু অর্ডার করেই থাকি। আর এই অফারটার সময় প্রত্যেকটা প্রোডাক্টের উপর অনেক কম দাম থাকে, আর এত কম দাম থাকে যেটা তোমার ভাবনার বাইরে। আর এই সুবর্ণ সুযোগের মধ্যে এই অফারটা এনজয় করানোর লেগা আমি অনেক কিছু অর্ডার করছি, যেটার মধ্যে 2টা পার্সেল আজকে আছে। তো এটা হলো গিয়ে ভোটার একটা ব্লুটুথ, যেটা আমি ফ্লিপকার্ট থেকে অর্ডার করছি। আর এটার প্রাইস সবসময় থাকে 1500, আর আমি পেয়ে লাইছি এই অফারটার মধ্যে অনলি 849 রুপিসের মধ্যে এই ব্লুটুথটা। তো তোমরা বুঝতেই পারতেছো কতটুকু ডিসকাউন্ট দিলে এত কম দামে পাওয়া যায়। আর এটা আমি ফ্লিপকার্ট থেকে পারচেস। আর নেক্সট যে পার্সেলটা এটা আমি অর্ডার করছি অ্যামাজন থেকে। ফ্লিপকার্ট অ্যামাজন সেম অফার চলতেছে, তো সেম কম দাম দোনো জায়গাতে পাইবা। তো তোমরা দেখে শুনে একটু অর্ডার করবা। আর আরেকটা কথা জানাই রাখি, তোমরা যদি অর্ডার করতে চাও তাহলে এই অফারটা 8 তারিখ থেকে স্টার্ট হয়েছে, আপ টু 13 অক্টোবর অবধি এই অফারটা আছে। তো ঝটপট যাও, তোমরা যদি শপিং করতে চাও তো শপিং করো, অফার এখনো আছে। তো অ্যামাজন থেকে যেটা আমি অর্ডার করছি এটা হলো একটা বুটের ইয়ারবাডস। তো চলো এটা আমি আনবক্সিং করে তোমরা দেখাই। অ্যামাজন আর ফ্লিপকার্ট থেকে আমি দুটোটা বুটের জিনিসই অর্ডার করছি, কারণ আমি বুট ইউজ করে খুবই কমফোর্টেবল। বেসিক্যালি আমি বুটই ইউজ করি। তো এটা হইলো গিয়া বাডসের কেসটা। তোমরা বাডসের এটা পাওয়ার ব্যাংকও পেতে পারো, কারণ এটার মধ্যে বাডস গুলি চার্জ। তো আমার কাছে এই দুইটা জিনিসের থেকে সবচেয়ে বেশি ভালো লাগছে এয়ার বাডসটাই, কারণ এয়ার বাডসটা ইউজ করে সবচেয়ে বেশি কমফোর্টেবল লাগছে। আর এটা সাউন্ড কোয়ালিটি হেভি, মানে কি তা কইতাম বুঝাইতাম পারতাম না। যদি তোমরা শুনো তাইলে তোমরা বুঝবা, মানে এক কথায় খুবই সেরা। আর এই বাডসটার মধ্যে একটা স্পেশাল জিনিসও আছে, যেটা অন্য মানে কোনো ব্লুটুথের মধ্যে বা কোনো বাডসের মধ্যে আমি দেখছি না। বা এত কম দামে এই বাডসটার মধ্যে একটা মানে এত একটা সেরা জিনিস দিয়ে দিব, যেটা নয়েজ ক্যান্সেলেশন, যেটা অলরেডি এটার ভিতরে ইনবিল্ট। মানে আমি ভাবছি না এত কম প্রাইসের মধ্যে এত একটা সেরা জিনিস পেলাম, যেটা ভিতরে নয়েজ ক্যান্সেলেশনও থাকবো। আর এটার প্রাইস হলো গিয়ে বন্ধুরা 2400, যেটা সবসময় থাকে। আর আমি এই অফারের মধ্যে অ্যামাজন থেকে পারচেস করছি অনলি 890 রুপিস দিয়ে। জাস্ট তোমরা একটু ইমাজিন করো এই দুইটা জিনিস আমি কত কম দামে পাইছি। আর এটা একমাত্র পসিবল এই অফারটির মধ্যে। আর এই অফারটি বছরে একবারই আয়ে, আর এই টাইমটার মধ্যে আয়। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এতটুকু পছন্দ, ভালো লাগলে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দিবা। আর যারা ইউটিউব থেকে দেখতেছো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা, নাম তো জানোই সুকান্ত ব্লগ। আর সবাই একটু কমেন্ট করে জানাবা এই দুইটা জিনিসের মধ্যে কোনটা তোমরা বেশি ভালো লাগছে, ব্লুটুথটা না এয়ারবাডসটা। আর সবাই একটু কমেন্ট করে জানাবা তোমরা কি রকম ভিডিও দেখতে চাও বা কি রকম ভিডিও পছন্দ করো। তো আমি চেষ্টা করব, আমি আমার থেকে বেস্টটা দেওয়ার চেষ্টা করব। আর একটু সবাই মিলে একটু সাপোর্ট করো, তো এটাই ভালো লাগে। তো টাটা বাই, ভালো থেকো।